শীতকাল কিন্তু এসেই গেল নেই নেই করে, আর দিল্লিতে কিন্তু এখন বেশ ঠান্ডা। আর শীতকালে পিকনিক, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, ঘুরতে যাওয়া এগুলো তো আছেই, আর এর সঙ্গে আছে বাচ্চাদের সর্দি কাশি জ্বর, তাই না? সঙ্গে আমাদের বড়দেরও হয় অবশ্য, কিন্তু বাচ্চারা এতে বেশি সাফার করে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিছু হোম রেমেডিজ, যেটা আমি আমার মেয়ে তিতলি, যার বয়স এখন বর্তমান 4.5 বছর, ওর সাথে আমি সবসময় এই টিপসগুলো ফলো করি যখনই সর্দি কাশি লাগে। আর বিশেষত এই শীতকালের জন্য তো খুবই কার্যকরী। তো সেগুলি আজকে তোমাদের সাথে শেয়ার করব, কি কি হোম রেমেডিজ আমি শেয়ার করতে থাকি। তো দেখতে থাকো। নমস্কার নমস্কার, আমি পায়েল, আর মাম্মা অ্যান্ড হার লাইফস্টাইল চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখানে আমি মূলত ডেইলি ব্লগ শেয়ার করি, ইনফরমেটিভ ভিডিও খুবই কম শেয়ার করি। আর আজকে যেহেতু মানে শীতকাল চলে আসছে, তাই আমি ভাবলাম যে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি যেটা তোমাদের হেল্পফুল হবে। তো চলো দেখতে থাকো। টিপস নাম্বার 1 হচ্ছে মধু সাথে তুলসী পাতার রস। তো এখন যখন তিতলি সর্দি কাশি লাগে আর কি, ঠান্ডা লাগে, তো আমি কি করি, একদম সকালে ঘুম থেকে ওঠা, এটা একদম ভোরবেলা আর কি, তো ব্রাশ ট্রাশ করার আগেই মোটামুটি খালি পেটে একটু মানে এটা দেওয়ার চেষ্টা করি। আর তোমরা জল টল খাইয়েও দিতে পারো, অসুবিধা নেই। তো আমি কি করি, এটা হচ্ছে তুলসী পাতা গাছ থেকে তুলে আনি, আর বেশ ভালো করে ওটাকে ধুয়ে তারপরে ওটার সাথে রস বের করি। আর হ্যাঁ, একটুখানি কিন্তু জল মেশাতে হবে, নয়তো রসটা বেরোতে চায় না। আর দেখো এখানে আমি অর্গানিক হানি নিচ্ছি, হানি মানে এটা ভালো হানি হচ্ছে। তো তোমরা যাদের কাছে যে হানিটা আছে সেটা নিতে পারো, যেহেতু এখানে মধুর চাক ভাঙা হানি পাওয়া যায় না, তাই জন্য এই অর্গানিক হানি নিয়ে নিই। তো এটা আমি কিনেছিলাম এখান থেকেই, মানে লোকাল মার্কেট থেকে কিনেছিলাম, মল থেকে। তো এটা এটা খুব ভালো আর কি কাজ করে। তো তুলসী পাতা হানি, যেটা মানে তুলসী পাতার রস দিয়ে যে মধুটা খাওয়াই, এটা কিন্তু ভীষণ ভীষণ কার্যকারী। তো তোমরা 1 সপ্তাহ খাওয়ালে রেজাল্ট পাবে, ভীষণ উপকারী। আর বাচ্চাদের কিন্তু খেতে প্রথমের দিকে খেতে চায় না, আমার তিতলিও খেতে চায় না, কিন্তু পরে কিন্তু হানিটা বেশ মিষ্টি লাগে আর ওরা খেয়ে নেয়। তো এটা কিন্তু ভীষণ ভীষণ উপকারী। আর এই টোটকাটা আর কি অনেক পুরনো টোটকা, ছোটোবেলায় আমার মাও আমাকে করতো। আর যখন আমার মেয়ে অনেক ছোট ছিল, 3-4 মাস, তখন মানে সর্দি কাশি লাগলে আমার শাশুড়ি মা বলতেন করতে, কিন্তু যেহেতু বাচ্চাদের 1 বছরের আগে মধু খাওয়ানো যায় না, ডক্টর মানা করেন, তো 1 বছর পর থেকেই কিন্তু আমি ওকে এই রেমেডিটা স্টার্ট করি। আর ভীষণ ভীষণ আমি উপকার পাই। তোমরাও প্লিজ মানে খাইয়ে দেখো বাচ্চাদেরকে। টিপস নাম্বার 2 হচ্ছে গরম জল খাওয়ানো বাচ্চাদেরকে। যখনই সর্দি কাশি লাগবে শীতকালে, চেষ্টা করবে সব সময়ের জন্য যখনই জল খাওয়াবে তখনই জলটা একদম লিউকম ওয়াটার খাওয়াবে, যাতে সেইটা আর কি বুকের ভেতরে যে কফটা আছে না, গরম জল খেলে কি ওটা তরল করে আমাদের যে পটির মাধ্যমে, বাচ্চাদের পটির মাধ্যমে ওটাকে বের করতে সাহায্য করে, এটা ডক্টরই বলেছেন আর কি। তো এই বাচ্চাদের যখনই মানে জল খাওয়াবে আর কি, শীতকালে বিশেষত আর কি, সব সময়ের জন্য গরম জল খাওয়াবে। গরম বলতে একদম আগুন আগুন না, মানে একদম উষ্ণ গরম জল হবে, সেই জলটা খাওয়াবে আর কি। এটা কিন্তু খুবই উপকারী। আর তোমরাও চাইলে ট্রাই করতে পারো, মানে যাদের আর কি বুকে সর্দি বসে যাওয়া ধাত আছে, তারা এটা ট্রাই করতে পারো, খুব উপকারী। টিপস নাম্বার 3 হচ্ছে স্টিম নেওয়া। স্টিম বাচ্চাদের কিন্তু ভীষণ উপকারী। বুকের ভেতরে কফ জমে থাকলে বা নাক বন্ধ থাকলে, ঘুমানোর সময় নিঃশ্বাস নিতে অসুবিধা হলে, স্টিম কিন্তু ভীষণ ভীষণ কার্যকারী একটা জিনিস, যেটা আর স্টিম নেওয়ার সময় শুধু মনে রাখবে যেন একটু দূর থেকে নেয়, না তো চোখ কিন্তু লাল হয়ে যেতে পারে বা ভাব আসতে পারে। আর স্টিম সবসময় তুমি মানে বড়রা কেউ যারা করাবে তারা যেন করায়, বাচ্চাদের কিন্তু কারেন্টও লাগতে পারে, তাই একটু দূর থেকে করাবে, একটু সাবধান অবলম্বন করবে। স্টিম কিন্তু ভীষণ কার্যকারী। দেখবে স্টিম নিলে না, দুপুরে বা রাতে শোয়ার আগে যদি স্টিম নেয় না, তাহলে কিন্তু বাচ্চাদের নাক একদম খোলা থাকবে, আর ঘুমাতেও খুব ভালো হবে, আর খুব তাড়াতাড়ি রিকভারি করবে। এই জন্য স্টিমটা কিন্তু ডাক্তাররা রেকমেন্ড করে। আমি এখানে নর্মাল একটা স্টিমার ইউজ করছি, যেটা মার্কেটে ইজিলি পাওয়া যায়, 200-250 টাকা দামের মধ্যে পেয়ে যাবে। এছাড়া ভালো কোয়ালিটিরও আছে, তো তোমরা একটা কিনে নিতে পারো, এটা সারা বছর সব সময়ের জন্য কাজে লাগতে পারে।
টিপস নাম্বার 4 হচ্ছে জায়ফলের পেস্ট খাওয়ানো। মানে এখানে একটা জায়ফল নিয়ে নিয়েছি, জায়ফলটা একটু ভালো করে ধুয়ে শিলনোড়াতে একটুখানি ঘষবে আর প্লাস হাফ টিস্পুন মতো নিয়ে নেবে আর ওর সঙ্গে একটু জল মিশিয়ে খাইয়ে দেবে। জায়ফল কিন্তু মানে ভীষণ ভালো মানে সর্দি কাশির জন্য ভীষণই ভালো। অনেক আগে থাকতে আমি জায়ফল খাওয়াই আর সপ্তাহে কিন্তু রোজ দেবে না। কিছু জায়ফল প্রচণ্ড পরিমাণে গরম হয়, শরীরকে একটা ভেতর থেকে গরম দেয়, কিন্তু পেট গরম করবে না, কিন্তু শরীরকে একটা গরম দেবে। তো সপ্তাহে কিন্তু 3 থেকে 4 দিন খাওয়াবে। আর যদি একটু বড় বাচ্চা হয় তাহলে তো রোজ দিতে পারো, কিন্তু যেহেতু এর ছোটো বাচ্চা না, মানে 1.5 থেকে 3-4 বছর বাচ্চাদের একটু সপ্তাহে 3 দিন করে দেবে আর ভীষণ ভালো রেজাল্ট পাবে। তোমরা খেয়ে মানে খাইয়ে দেখিও। জায়ফল কিন্তু স্কিনের জন্যও ভালো, স্কিনও কিন্তু গ্লোয়িং করে। তোমরা দেখতে পারো গুগলে, আমি মানে নেট থেকেই দেখেছিলাম। আর আমি জায়ফল এটা খাওয়ানো আমি আর কি আমার শাশুড়ি মা সবই আমার মানে শাশুড়ি মায়েদের থেকে আমি দিল্লিতে আসার পর থেকে মানে দেখতাম এখানে লোকেরা এরকম করতো ঘরোয়া টোটকা, তো এই দেখে আমি শিখেছি আর এগুলো অ্যাপ্লাই করে আমি খুবই ভালো রেজাল্ট পেয়েছি। তো তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো, বাচ্চাদের ওপরে খুব ভালো রেজাল্ট পাবে, আই হোপ। আর জায়ফল খাওয়ানোর আধ ঘন্টা পরে কিন্তু জল দিও, আধ ঘন্টার মধ্যে দিও না, তাতে ভালো উপকার হবে। আর টিপস নাম্বার 4 হচ্ছে মানে একটা তেল বানানো, হোম রেমেডি। সো তেলটা বানানোর জন্য আমি এখানে দেখো 5-6 কোয়া মতো রসুন নিয়ে নিয়েছি ছাড়িয়ে, আর নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল লাগবে, সর্ষের তেলটার মধ্যে মানে এই রসুন দেবো একটুখানি, আর দেবো আজওয়াইন মানে জোয়ান যেটা বলে এখানে, আজওয়াইন মানে আজওয়াইন জোয়াইন যাই হোক। আর তোমরা চাইলে একটু কালো জিরেও দিতে পারো, ওটাও কিন্তু খুব শরীর গরম করে। তো এই 3টে জিনিস দিয়ে আমি একটা তেল বানাবো, যেটা আমি প্রত্যেক দিন যখনই সর্দি কাশি হয় বা প্রচণ্ড যখন দিল্লিতে ঠান্ডা পড়ে 2 ডিগ্রি 3 ডিগ্রি টেম্পারেচার নেমে যায়, তখন আমি মালিশ করি। শরীরকে প্রচণ্ড পরিমাণে একটু গরম দেয়, বুক থেকে সর্দি কাশি নামিয়ে দেয়, সর্দি কাশিতে ভীষণ ভীষণ ভালো উপকার দেবে, স্কিনের কোনো রকম তেমন ক্ষতি করবে না। হ্যাঁ, তোমার বাচ্চার যদি সর্ষের তেলে অ্যালার্জি থাকে মানে র্যাশ বেরিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা মানে একটু মানে অলিভ অয়েল দিয়েও করতে পারো। সেক্ষেত্রে অলিভ অয়েলের থেকে আমি বলবো সর্ষের তেলে বেশি উপকার হয়, কিন্তু যদি অ্যালার্জি থাকে তাহলে তুমি একটুখানি ওটা অলিভ অয়েল দিয়েও করতে পারো বা নারকেল তেলেও করতে পারো। আর দিল্লিতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ার কারণে নারকেল তেল আমি শীতকালে একদম অ্যাভয়েড করি। মানে নারকেল তেল একদম ইটের মতো জমে যায়, মানে মাখানো তো যাবেই না। তাও আমি বলবো নারকেল তেল শীতকালে অ্যাভয়েড করো। আর এই তেলটা দেখো, রসুনটা মানে একটুখানি লালচে লালচে হয়ে আসবে, একটু বাটিটা ওপর দিয়ে ধরো, নাহলে কিন্তু বাটি পুড়ে যাবে। তো ব্যাস এইভাবে রসুন তেল রেডি হয়ে গেছে। এবার হাতটাকে না একটু গরম করে নেবে, ভালো করে দুটো হাতের তালুতে ভালো করে ডলবে, ভালো করে ডলবে মানে একদম গরম করে দেবে। এমনি তেলটা অবশ্যই একটু একটু গরম থাকবে। তো ভালো করে ডলবে, ডলে ভালো করে বুকে, তারপরে পেটে, মানে নাভিতে, নাভিতে আবার 1 ফোঁটা দিয়েও দেবে, যাতে মানে খুব ভালো রেজাল্ট পাবে। নাভিতে তেল দিলে কিন্তু খুব ভালো মানে রেজাল্ট পাওয়া যায়, বাচ্চার সর্দি কাশি তাড়াতাড়ি কমে যায়, যেহেতু নাভির সঙ্গে আমাদের বডির পুরো বডির কানেকশান আছে। তাই নাভিতে তেল দিলে, নারকেল তেল বলো সর্ষের তেল দিলে পুরো শরীরে কিন্তু একটা ভালো আর্দ্রতা পৌঁছায়। তো এরকম ভালো করে পায়ে, হাতে পায়ে পুরো মালিশ করবে। তোমরা চাইলে পায়ে ধরো অন্য তেল করলে অলিভ অয়েল, আর পায়ের তালুতে এই রসুন তেলটা দিলে তাতেও কাজ হবে। তো পায়ের তালুতে ভালো করে মালিশ করার পরে না মোজা পরিয়ে দেবে, যখন প্রচণ্ড ঠান্ডা পড়বে, আমি তখনকার কথা বলছি, যেহেতু এখানে অনেকটা ঠান্ডা পড়ে গেছে তো আমি তাই জন্য মোজা পরিয়ে দিই। তো তোমাদের আশা করি কলকাতা কোনো অতটা ঠান্ডা পড়েনি, তো যখন প্রচণ্ড ঠান্ডা পড়বে তখন মোজা পরিয়ে দেবে, তো তাতে খুব ভালো কাজ হবে। আর আমি খুব তাড়াতাড়ি মানে স্কিন কেয়ারের ভিডিও আনবো বাচ্চাদের। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি আমি বলবো করে রাখো, তাতে খুব ভালো ভালো ভিডিও বাড়বে। তিতলি স্কিন কিন্তু দেখতে পাচ্ছ খুব ভালো, ভিডিওটা খুব তোমরা দেখলে চকচকে। আশা করি তোমাদের অনেকটা উপকার হবে। আর যেটা তোমাদেরকে বলতে চাই, যে সর্দি কাশি এগুলো যদি অনেক দিন ধরে হয়, মানে মনে করো 1-2 সপ্তাহের বেশি, মানে 1-2 সপ্তাহ না, মোটামুটি 10 দিনের বেশি ধরে চলছে, মানে নাক থেকে জল
ছাল পড়া, সর্দি কাশি, তো তোমরা এই হোম রেমেডির সাথে সাথে না তোমরা ডক্টরকে অবশ্যই দেখিও। কেন কি অনেক সময় হয় কি অনেক ধরনের কারণে হয়, শুধুমাত্র ঠান্ডা লাগার কারণে না, অনেক ধরনের অ্যালার্জির কারণে হয়, আবার বুকে কফ বসে যেতে পারে। তাই যখনই দেখবে যে সর্দি কাশি 8-9 দিন বা 10 দিনের বেশিতেও কমছে না, তো তোমরা কিন্তু অবশ্যই ডক্টরকে দেখাবে। আর একটা কথা, জ্বর যেটা বাচ্চাদের কিন্তু মাঝে মধ্যে হয়ে থাকে, তো আমি যখন তিতলিকে ডক্টর দেখাতে গেছিলাম, তো উনি ফার্স্টেই আমাকে বলতেন যে ফার্স্টে জ্বর যখনই আসবে, মানে 100 যখনই 100 জ্বর থাকবে, তো 100-102 যখন ডিগ্রি টেম্পারেচার থাকবে, তখন অবশ্যই কোনো রকম চিন্তাভাবনা না করে প্যারাসিটামল দিতে। অবশ্যই ডোজটা তোমাদের ডক্টরই রেকমেন্ড করবে, সেটা আমি বলতে পারছি না। হ্যাঁ, তো ওই প্যারাসিটামল দেবে, জ্বরের ওষুধ প্যারাসিটামল বা ক্রোসিন, যেটাই তোমাদের ডক্টর সাজেস্ট করে সেটা অবশ্যই দেবে। জ্বর কিন্তু কমা অত্যন্ত দরকার, অনেক সময় মাথায় চড়ে যায় জ্বর, অনেক রকমের বড় রকম রোগ হয়ে যায়, তড়কা খিচুনির মতো, তাতে দাঁত লেগে যায়, অনেক আমি এরকম অনেক শুনেছি আর আমি দেখেওছি। তো জ্বর হলে কিন্তু লেট করবে না যে ডক্টরের কাছে কখন যাব, কখন অ্যাপয়েন্টমেন্ট পাবো, তার আগে কিন্তু 100-102 যখন টেম্পারেচার দেখবে তখনই কিন্তু ওষুধ খাওয়াবে। আর 103 যখন জ্বর আসবে তখন কোনো রকম চিন্তাভাবনা না করে প্লিজ বাচ্চাকে এমার্জেন্সিতে নিয়ে যাবে বা ডক্টরকে অবশ্যই কনসাল্ট করবে। কেন কি 103 জ্বর 102 ক্রস করে যাওয়া মানে কিন্তু সেটা খুব একটা ভালো জিনিস না। জ্বর যদি 3 দিনের বেশি থাকে, মানে 3 দিনের দিনও দেখছো যে জ্বর আসে, অবশ্যই ডাক্তারকে দেখিয়ে আনবে। এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। নমস্কার, আজকের জন্য বাই বাই। ভালো রাখবে, সুস্থ থাকবে, আর তোমাদের অনেক অনেক হাসবে আর বাচ্চাদেরকেও ভালো লাগবে।